told your friend you're not okay? And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my... আসসালামু আলাইকুম। খোদাগো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদেরকে আমরা চিকেন ফ্রাই যেভাবে করে ওভাবে ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। প্রথমে আমি ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, অল্প পরিমাণ দিয়ে দিলাম। এখন স্পাইসের জন্য আমি লাল মরিচের গুঁড়োটা নিলাম, ব্ল্যাক পেপার নিলাম, লবণ নিলাম, এটা মিক্স করে দেব। ভালো করে মিক্স করে নেব। কিছু পরিমাণে মিক্সারটা এখানে তুলে নেব। দিচ্ছি বাকিটা একটা ব্যাটার তৈরি করে নেব। নরম টেম্পারেচারে ওটাকে পানি দিয়ে আমি করবো। তৈরি করে আমি আপনাদের কনসিস্টেন্সি দেখা দিচ্ছি। এখন ব্যাটার তৈরি হয়ে গেছে, ব্যাটার কনসিস্টেন্সিটা দেখা দিচ্ছি, এরকম হবে। তারপর আমরা যেভাবে চিকেন ফ্রাই করি ওভাবে করব। আলুগুলোকে প্রথমে একটু মুড়িয়ে নেব, একটু পাইলে করে, তারপর দিচ্ছি ব্যাটারে। সবগুলো দিব, আমি কয়েকটা দেখা দিচ্ছি, তারপরে মূল রান্না চলে যাব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কাজটা করতেছি। যে কাজটা করবো আবার দিব। দেওয়ার পরে আবার আমি ব্যাটারটা থেকে ভালো করে মিক্সারটা লাগিয়ে ব্যাটার সহ তুলবো। এখন আবারও দেব। এভাবে করে আমি দুইবার করে ব্যাটারে দিব আর এই মিক্সারটা লাগিয়ে তারপর ফ্রাই করবো। এখন যাওয়া যাক চুলে। ফ্রাই প্যান বসিয়ে চুলে তেল দিয়ে আমি হিট করে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে দেব ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য।
এভাবে আমি সবগুলো দিয়ে দেব, দেখতে থাকুন। আমি সবগুলো দিয়ে দিয়েছি। এইভাবে যদি আমরা বেবিদেরকে ফ্রেঞ্চ ফ্রাই করে দিই, ওরা তাহলে চিকেন ফ্রাই খাওয়ার মজাটা ভুলে যাবে। এত টেস্ট, এত মজা। অবশ্যই এভাবে করে নিতে পারেন, আর ছোটো করে সবারই ভালো লাগবে, খুবই টেস্টি। বাচ্চাদেরকে টিফিনও দিতে পারি আমরা ইচ্ছে করলে এভাবে করে। মিটে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে থাকলে ক্রিস্পি হবে না, আর ভিতরটাও হবে না, ভালো সফট হবে না। দেখতে থাকুন। ক্রিসপি ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গিয়েছে। আর এখন সবগুলো তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো, দেখতে থাকুন। এই ছিল আজকের আয়োজন, কুরকুরে মুড়মুড়ে ফ্রেঞ্চ ফ্রাই। আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, দেখুন এত টেস্টি, এত মজার, একবার করলে বুঝতে পারবেন। খুবই মুড়মুড়ে, দেখুন চিকেন ফ্রাইয়ের মতো একদম বিফ স্টাইলে করেছি। আশা করি বাসায় অবশ্যই ট্রাই করবেন, বেবিদেরকে নিয়ে মজা করে আপনারাও খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।